শাক তোলা হবে বৃষ্টির পানিতে। বৃষ্টির পানি পড়ে শাক কত বড় বড় হয়ে গেছে, সময় পাই না এগুলো তোলার জন্য। মা ছেলে চলে আসলাম শাক তুলতে। আমার দুষ্ট ছেলে, মা যে কাজ করে মার সাথে সাথে সব কাজ করা তার চাই। সরো সরো সরো। যে গাছগুলো কিনে লাগানো হয়েছে ওই গাছে ফল ধরা না, কিন্তু এই শাকগুলো বিনা পয়সা, এগুলা কেমন করে যেন হয়ে গেছে। কিন্তু এখন দেখেন আমি প্রতিদিন প্রতি সপ্তাহে এই শাকগুলো খাইতে পারি। প্রতি সপ্তাহে একবার করে এই শাক তোলা যায়। বৃষ্টি হওয়াতে এখন বেশি বড় বড় হয়ে গেছে। বৃষ্টি হওয়াতে সব গাছের পাতাগুলো যেন আরো বেশি সবুজ হয়ে গেছে। তোমার গায়ে বৃষ্টি পড়ে? এই বড়ি গাছের গোড়ায় কতগুলো শাক আছে, আমি কাটার জন্য এগুলো উঠাইতে পারি না। যেদিনই উঠাতে যাই এই যে হাতে কাটা লাগে। কেউ না, মার পায়ের সাথে যেটা লাগছে এই জন্য আওয়াজ হয়েছে। এই গাছে কাটা আছে বাবা, গাছের সাথে। শাক খাওয়ার জন্য মরিচগুলো তুলে নেবো। মরিচগুলো লাল হয়ে গেছে, এই কদিন আসতে পারি না। আমি তো আবার শাক রান্না করার সময় যে কাঁচা মরিচই দিই, লাল মরিচ দিই না। দেখো কতগুলো শাক হয়ে গেছে, সবগুলা গাছ থেকে এখনো তোলা হয়নি, তারপরে অনেকগুলো হয়ে গেছে।